ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো হেলিকপ্টারের পাখা কিভাবে স্ক্রিপ্টের মাধ্যমে ঘোরানো হয়। আমরা সেইটা দেখব আজকে মায়া সফটওয়্যারের মাধ্যমে। দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা হেলিকপ্টার প্লে হয়ে যাচ্ছে, সামনে যাচ্ছে, অ্যানিমেশন হচ্ছে, বাট পপলারটি আমরা ঘুরতে দেখতে পাচ্ছি না। তো আমরা এটা কিভাবে স্ক্রিপ্টের মাধ্যমে কন্টিনিউ করব সেটা আমরা দেখব। আমার এখানে আছে, অডিওটা দেওয়া আছে, সো আমি একটু অফ করে নিচ্ছি। ওয়েট, প্লেব্যাক স্পিড, দেন ওকে। তাহলে এবার আমরা শুরু করা যাক কিভাবে করব। আমরা ফার্স্ট দেখে নেব যে হেলিকপ্টারের ইয়েটা কোন দিকে আছে, কি বলে, হ্যাঁ, তার মানে এই দিক ঘুরবে, ওয়াই বরাবর, ওয়াই নেগেটিভই ঘুরবে, রাইট? এরকম আর কি। তো আমরা এখানে কাজ করব, জাস্ট এই যে এখানে যে পাখাটা আছে কপ্টারের, এই পাখার যে কন্ট্রোলারটি আমরা সিলেকশন করব, লাইক ওয়াই অ্যাক্সিস বরাবর, রাইট? আমরা একটু তারপর আবারও চেক করে নিচ্ছি, নেগেটিভ মানে মাইনাসের দিকে ঘুরবে। এখানে এবার এটা সিলেকশন করে এবার আমরা এডিট অপশনে চলে যাব। এডিট অপশন থেকে এক্সপ্রেশনে চলে যাব। ওকে, এক্সপ্রেশন থেকে এবার ভিউয়ার্স আমরা এখানে যে কাজটা করব, দেখুন আমার এই কন্ট্রোলারটির নাম হচ্ছে দেখেন নার্ভ সার্কেল, উপরের যে কন্ট্রোলারটি, হ্যাঁ, আর এটা হচ্ছে রোটেট ওয়াই। তার মানে হচ্ছে আমার এখানে দেখেন আউটপুট অ্যাট্রিবিউট নেমটা হচ্ছে নার্ভ সার্কেল 1 প্লাস রোটেট ওয়াই। এটা হচ্ছে কন্ট্রোলার, হ্যাঁ, এটা কন্ট্রোলার উপরের, বা পপুলার কন্ট্রোলার এটা লিখতে পারেন, বা একটা কিছু লিখলে হবে। যেমন আমরা এখানে এক কাজ করি, এখানে লিখতে পারি পপুলারস কন্ট্রোলার CTRL, লাইক ওকে। এখানে দেখুন সেটা হয়ে গেছে অলরেডি। তো আমরা এখান থেকে হেলিকপ্টারের যে পাখার যে কন্ট্রোলারটি আছে, আমরা এখান থেকে, হ্যাঁ, এইটা আর হচ্ছে ওয়াই, রোটেট ওয়াই, ওকে। দেখুন, তো আমরা এখন কি করব, মিডল কিবোর্ড থেকে মিডল বাটন চেপে আমরা এখানে ড্র্যাগ করে নিয়ে আসব। জাস্ট কিছু করতে হবে না ভিউয়ার্স, আমরা জাস্ট এখানে একটা ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর আমরা এখানে ইকুয়াল, দেন টাইম স্টার, আমরা কতটা স্পিডে আমরা ঘোরাতে চাচ্ছি সেটা আমরা এখানে বসিয়ে দেব, লাইক -600 অর 800, 800, জাস্ট সেমিকোলন দিয়ে এন্টার বা ক্রিয়েট। হ্যাঁ, এটা আমরা কপি করে রাখি, কারণ আমাদের পেছনে আরেকটা আছে, সেটার মধ্যে করতে হবে, লাইক ক্রিয়েট করে দেব। এবার আমরা যদি একটু প্লে করে দেখি ভিউয়ার্স, আমরা এটাকে একটু ছোট করে নিচ্ছি, আমরা এবার একটু প্লে করি, দেখব, হ্যাঁ, দেখুন ওইভাবে সে ঘুরছে। হ্যাঁ, তো আপনারা স্পিড ডিপেন্ড করে আপনার ইয়ের উপরে, কতটা স্পিড দিবেন সেটা গতির উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ, তারপর আমরা এখানে আরেকটা নিয়ে নিচ্ছি, এখানে নার্ভ সার্কেল বা এখানে ব্যাক পপুলার, শর্টকাটে লিখবো আমি PL দিয়ে রাখলাম, দেন বা ব্যাক কন্ট্রোল দিয়ে রাখলাম CTRL। নাইস। আমি আবারও দেখাচ্ছি এটা কোন দিক ঘুরবে, আমরা একটু চেক করে নিচ্ছি, মেবি এটা এক্স, দেখুন এক্স এর দিকে ঘুরবে। তাহলে আমরা এখানে রোটেট এক্স সিলেকশন করে এবার আমরা এখান থেকে এডিট অপশনে যাব, দেন এক্সপ্রেশন থেকে এবার দেখেন ব্যাক কন্ট্রোল ডট রোটেট এক্স। হ্যাঁ, আমরা এটাকে মাউসের মিডল বাটন দিয়ে চেপে আমরা এখানে ড্র্যাগ করব, দেন এখানেও সেম, আমরা ইকুয়াল, দেন টাইম স্টার, আর এখানে আগেরটা মনে হয় 600 দিয়েছিলাম, না জানো 800 বা এরকম একটা আমরা দিয়ে নিচ্ছি, দেন সেমিকোলন, দেন ক্রিয়েট। আমরা চাইলে এখান থেকে আবার বাড়াতে পারবো, কমাতে পারবো। সরি, এটা আমরা চেক করে নিই যে এটা মাইনাসের দিকে হবে না প্লাসের দিকে হবে। আমার মনে হচ্ছে একটু চেক করা দরকার, আমরা একটু প্লে করে দেখি, তাহলে বুঝতে পারবো। ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা, বিষয়টা। আমরা এখানে ক্লোজ করে এবার আমরা ক্যামেরা অপশনে চলে যাচ্ছি। দেখুন, এবার আমরা যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে দেখুন একদম কন্টিনিউ ভাবে আমাদের
পপলারটি মানে হেলিকপ্টারের পাখাটি কন্টিনিউ লুপ আকারে ঘুরবে, যাতে কোনো কি ফ্রেম দিতে হবে না, এই আর কি বিষয়টা। তারপর আমরা এখানে প্লেব্যাক স্পিড, আমি এখানে একটা অডিও ইম্পোর্ট করেছি, প্লেব্যাক স্পিড রিয়েল টাইম দিচ্ছি। এবার আমি এখানে আবারও প্লে করে যাচ্ছি ভিউয়ার্স, দেখি আমরা। ওকে, আমরা যদি এবার কন্ট্রোলারগুলো হাইড করে রাখি তাহলে এবার দেখতে পারবো। হ্যাঁ, ভিউয়ার্স, খুব সহজে আমরা কিভাবে স্ক্রিপ্টের মাধ্যমে বিমান, তারপর হচ্ছে সিলিং ফ্যান, তারপর হচ্ছে হেলিকপ্টার যে পাখা এরকম, বা গাড়ির চাকা, এই ধরনের কিছু আমরা কিভাবে স্ক্রিপ্টের মাধ্যমে আমরা রোটেশন করব, সেটা আজকের টিউটোরিয়ালের মাধ্যমে আমরা শিখতে পারবো। ওকে, ঠিক আছে ভিউয়ার্স, থ্যাংক ইউ।